আসেন দি ভাই না সারা রাতের মাছ দিই সারা রাত মারছেন না তিনটা বাজে আসছে তার মাছ দিই এই যে ও কার্পু পাইছে ও মাই গড পিকোটি কি বয়েল বয়েলও পাইছে একটি বড় মাছ টাকি পুটি ভালো মাছ পেয়েছে কখন আসছেন রাত 12টা রাত 12টা থেকে দেখেন মোটামুটি ভালোই পেয়েছি আমার একটা প্রাণপ্রিয় চাচা বেটা আসতে ওই যে জাল মারছে এই যে দেখলেন আমরা এখন তার ওখানে যাব যাই দেখব তাই কি মাছ পেয়েছে আপনাদের দেখাচ্ছি চাচা কখন আসছেন আনে এই সকালবেলা ও আনে আবার সকালের মাইছে তিনি সকালবেলা আসছে আজকে নামাজ পড়ে আসছেন না ফজর নামাজ পড়ে আসছে দেখি তার কীরকম মাছ পেয়েছে আপনাদের দেখাচ্ছি এই যে কাকা জাল মারছে তুলতেছে দি জালে কীরকম মাছ ওঠে মাছ এখন ওই যে শাইনে দেখলাম মাছ পাইছে কার্পু পাইছে তা বাটার পাইছে দেখি তার জালে কীরকম মাছ বাজে আসলে ওই পিসে আরও জাইলে আছে ওদের দেখাবো তুলেন দেখি আসলে মাছ কম মাছ ওঠে নাই ওই যে একটা ছোটো একটি ট্যাংরা বাড়ছে এই যে ট্যাংরা মাছ ছোটোটি ট্যাংরাটা একটু দেখাই দেন বড় একটি ট্যাংরা এই যে একটি ট্যাংরা মাছ বাড়ছে তার খোলে অল্প কটা মাছ অল্প এই দেখতেছেন অল্প কটা মাছ এখন আমরা যাব ওই সাইডে ব্রিজের ওই সাইডে আপনাদের দেখাচ্ছি ওখানে আব্বাস আলী আছে তারপরে রবিউল আছে এখন রবিউলের ও আব্বাস আলী মাছ দেখাবো আপনাদের ওই যে দুইজন ওখানে মারতেছে এখন আমরা যাবো এই যে পানিতে নামলাম আর পানি তো অনেকখানি ভাই এই যে রবিউল ভাই জাল মারতেছে এই তাদের কীরকম মাছ বাজে আসলে আপনাদের দেখাচ্ছে একটু এই দেখতেছেন ভাই মারেন দি জাল নদীর উপারেও একজন এই তাদের জালে কীরকম মাছ উঠে এই জাল তুলতেছে আরেকটি জাল আছে ওই যে ওখানে দেখতেছেন দেখা যাচ্ছে না ওই কুমলি গাছের আটেলে সেটাও আপনাদের দেখাবো ইনাদের দেখাই দেখি জালে কীরকম মাছ ওঠে উনি রাত থেকে মাছ মারতেছে অফিসে ওই জালে এই যে একটি মাছ উঠছে উপরে নিচে আর ওদের কত আছে দেখা যাক মাছ আসলে কম দেখেন নদীর পানি কমে গেছে এই জন্যই মাছ কম আসলে কি আপনার খোলটা একটু দেখাই দেই এই খোলে তার কিরকম মাছ বেচছে ওরে অল্প কটা মাছ পাইছে ট্যাংরা ও এই যে দেখেন পাবু মাছ আছে পাবু একটি পাবু মাছ পাইছে পাবু বলতে এই যে কিছু মাছ পাইছে সিলাই করছে দেখেন ভালোই পেয়েছে মোটামুটি তরকারি চলবে কি ভাই কখন আসছেন এখানে ভাই আমি এই যে আমি আসার একটু আগে আসলাম ফজর নজর পরে তো ভালো পেয়েছে না তাও তরকারি চলবো ওই যে ব্রিজ পাড়ে আর দুইজন বসে আছে এখন এই যে উপেশে আব্বাস আলী নদীর পারে আনে পেয়েছেন 3টার পর থেকে খাইতেছে মাছ আসলে কম
আজকে আবেদন করেন আমার খোলটা তুলেন ভাই দেখছেন এই খোলটা খোলইটা আসলে সুন্দর, এই যে ইনার খোলই, গাঢ় খোলই এটা। গান খোলই এখন আমরা যাব সেই সারা রাত ধরে মাছ ধরছে ওই যে ভাই ওখানে। এখন আমরা ওখানে যাব, আপনাদের দেখাবো তিনি সারা রাত্রে কী মাছ পেয়েছে। ওই যে ভাই মাছ মারতেছে। এখন আমরা ওখানে যাব, দেখি তিনি কীরকম মাছ পেয়েছে। কি ভাই কোন তাই মারতেছে না, কি সমাচার? মাছ পাইছেন? মাছ বলে কিছু পাইছে, চলেন দেখি কীরকম মাছ পাইছে। কখন আসছেন না? ও আসছে বলে রাত 12টার দিকে। আচ্ছা মারেন দিই কীরকম মাছ বাজে আনে জালে। পরে আপনাদের মাছটা দেখাই সারা রাতে কীরকম মাছ পাইছে। এই যে জাল মারল এখন। ওই যে আরেকজন কারেন্ট জাল তুলতেছে। মাছ পোষা না, মাছ আসলে কম, তাও আপনাদের দেখাচ্ছি এবারে খেয়ে কীরকম মাছ ওঠে। এই যে একটা পুঁটি মাছ উঠছে, এই যে পুঁটি। এই যে এখন তার মাছগুলো দেখাচ্ছি আপনাদের, একটু কীরকম মাছ পাইছে। একে তুলেন, ইনি বলে যাইব গা। ও ভালো মাছ পাইছে, দেখেন খোলই পরাই ভরে গেছে। এটি কি বড় মাছ? একটা বড় মাছ আপনাদের দেখাই। খোলিটা একটু মাছটা খোলাই নিচ্ছে, এই দেখেন। ও ও মাই গড, দেখেন একটি বড় মাছ, টাকি, পুঁটি, ভালো মাছ পেয়েছে। কখন আসছেন? রাত 12টা। রাত 12টার সময়। রাত 12টা থেকে দেখেন মোটামুটি ভালোই পেয়েছে তিনি আসলে। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।